হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লাভ ভাইবস। তো আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো তোমরাই নামটা দাও, কী দেওয়া যায়। তো দেখো, সবসময় সন্ধ্যাবেলা কিছু না কিছু বানাতেই হয়। তো আমার যখন কিছুই মাথায় আসে না, তখন আমি এরকম টাইপসের কিছু বানিয়ে দিই। তো খেতে খুবই ভালো লাগে। আর আমার ছেলে 3 বছর প্রায় ওর হতে চললো, ও তো খুবই পছন্দ করে এইসব খাবার। ওর নিজের খাবারের থেকে ওর বড়দের খাবার বেশি পছন্দ হয়। তো দেখো, আমি বানিয়ে নিচ্ছি কচুরি, খাস্তা কচুরি। তো দেখো, ফার্স্টেই আমি পেঁয়াজ টমেটো কুচি করে রেখেছিলাম, তো সেটাই তেলের উপর দিয়ে তাতে একটু তেজপাতা এবং কালো জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখো, সবগুলোই ভালো করে মিক্সড করে নিয়ে এইবার দেখো, যখন পেঁয়াজ আর টমেটোটা ভালো করে গলে গেছে, তখন আমি আলুগুলোকে কিছু কিউব করে কেটে রেখেছিলাম। তোমরা আলুর সাথে আরও চাইলেও নিজেদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। তো আলু দিয়ে করলেও খুবই ভালো খেতে হয়েছিল। তো এবার দেখো, আলুগুলোও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। ফার্স্টেই দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। তো তারপর দেখো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার বাচ্চা খায়, সেই জন্য আমি বেশি লঙ্কাটা দিই না বলে একটু কাশ্মীরি লঙ্কা দিই, যাতে কালারটাও আসে, আবার লঙ্কার ঝালটাও না পাওয়া যায়। তারপর দিয়ে দিচ্ছে একটু ধনের গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। তো তারপর দেখো, ভালোভাবে সবগুলোই মিক্সড করে নিচ্ছি। তারপর এগুলোকে একটু সেদ্ধ করতে দেওয়ার জন্য আমি সামান্য পরিমাণে জল অ্যাড করলাম। তো দেখো, এদিকে আমার রান্নাটা হতে থাকছে, আর আমি অন্যদিকে কচুরি বানানোর জন্য আমি বানিয়ে নিচ্ছি একটা ব্যাটার, ময়দা দিয়ে, তাতে দিয়ে দিলাম ময়দা আর লবণ আর একটু সাদা তেল। তো সেগুলোকেই ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেব। ভালো করে ওই তেল দিয়ে ময়ানটা যত ভালো হবে, খেতে তত খাস্তা হবে। সরি, আমার কাশিটা এখনও কমেনি। তো তারপর আমি একটু জল অ্যাড করলাম, তারপর ভালো করে সেগুলোকে মাখছি। এদিকে আমার আলু রান্নাও অলমোস্ট ডান, জলটা শুকিয়ে এসেছে। তা আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিচ্ছি, একটু সামান্য, বেশ চিনি অ্যাড করলে বেশ ব্যালেন্সটা ভালো থাকে, আর একটু মিষ্টি মিষ্টি খেলে এই টাইপসের খাবারগুলো খেতে ভালো লাগে। তো আমি ভালো করে ময়দাটা মাখিয়ে নিচ্ছি। তারপর দেখো, আমি লুচির মতো এগুলোকে ছোটো ছোটো করে বেলে নিচ্ছি। বেলে নিয়ে এবার আমার যে তরকারিটা রান্না করলাম, আলু দিয়ে যেটা, সেটা এবার ওখানে দিয়ে দেখো একটা শেপ দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো শেপ দিতে পারো তোমাদের ইচ্ছা মতো। তো আমি এরকম শেপ দিয়েছিলাম, একটু দেখতে ভালো লাগে যাতে, খুবই দেওয়া ইজি শেপটা। তো এবার আমি সবগুলোই একে একে এরকম রেডি করে নিলাম। তো আমি কিছুটা পরিমাণে করে নিয়ে ভাজতে থাকছি, যেহেতু সবাই ওয়েট করে আছে খাবে বলে। তো নাহলে সবটা একসাথে করতে গেলে সময় লাগবে, ওই জন্য এদিকে এগুলোও দিয়ে দিচ্ছি তেলের উপর, যাতে এগুলোও হতে থাকুক। আবার অন্যদিকে বাকিগুলো আমি রেডি করে নেব। তো এক পিঠ হয়ে যাওয়ার পর আমি উল্টে দিয়ে আরেক পিঠ করে নিলাম। দেখো, আমার এগুলো হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশ খাস্তা হয়েছিল, মচমচে হয়েছিল, খেতে খুব ভালো লেগেছিল। বাকিগুলো আমি ওইগুলো করে নিলাম। করে নিয়ে তারপর দেখো, আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে কেচাপের সাহায্যে এগুলো সার্ভ করলাম। তো দেখো, খেতেও খুব ভালো লাগছে, দেখতেও। তো প্লিজ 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 এরকম ভিডিও যদি আরও পেতে চাও, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। থ্যাংক ইউ।